আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে বন্ধুরা আজকে আমাদের মোটিভেশনাল কথার ভিতরে একটা কথাই নিয়ে আসলাম, সেটা হচ্ছে সফলতার রহস্য কী। আসলে সফলতার রহস্য নিয়ে পৃথিবীতে নানা ধরনের ব্যাখ্যা আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলে থাকে। তবে আজকে একটা গল্পের মাধ্যমে, ছোট্ট একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে সফলতার কথাটা জানাবো। সফলতার রহস্য সম্পর্কে এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা গুরু, সফলতার রহস্যটা কি? তো গুরু তো হঠাৎ করে চিন্তা করলো, ঘটনা আসলে সফলতার রহস্যটা কীভাবে বলা যায়। উনি কোনো কিছু চিন্তা করে হঠাৎ করে বললেন, আচ্ছা ঠিক আছে, সকালবেলা তুমি আসো, আমি তোমাকে নিয়ে মর্নিং ওয়াকে বের হবো, ইনশাল্লাহ আমি তোমাকে তখন সফলতার কাহিনী বলবো। তো ঠিক আছে, শিষ্য সেই কথা মতো সকালবেলা চলে আসলো, দুজন প্রাতঃভ্রমণে বের হলো। তো ওস্তাদের সাথে শিষ্য চললো সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড়ে হাঁটতে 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 একটা সময় যখন ক্লান্ত হয়ে গেল, তখন গুরু সমুদ্রের পানিতে নামলো গোসলের জন্য। তো শিষ্য কোনো কিছু বলার আগেই শিষ্যর সাথে সাথে নেমে গেল। গুরু হাঁটু পানিতে গেল, শিষ্য হাঁটু পানিতে গেল, মোটামুটি বুক পানি পর্যন্ত গেল গুরু, শিষ্য বুক পানি পর্যন্ত গেল। তো হঠাৎ কোনো কিছু না বলেই গুরু শিষ্য মাথায় হাতটা রেখে আস্তে করে পানিতে চাপ দিলেন। তো শিষ্য চিন্তা করলো, যেহেতু গুরু সফলতার রহস্য বলবে, সুতরাং সে যাই করুক আজকে আমাকে থাকতেই হবে, কারণ পানির মধ্যে চাপ দিয়ে রেখে দিল। তো কিছুদিন থাকার পরে স্বাভাবিক অর্থে নিঃশ্বাসের একটা পরিমাপ থাকে পানির নিচে, তো সে চাপ দেওয়ার চেষ্টা করলো। তো শিষ্য যখন চাপ দেয়, গুরু একটু হাতের চাপটা বাড়ায় দেয়। চিন্তা করলো মনে হয় কোনো সফলতার রহস্য এখানে আছে। এটা ভেবে ছেলেটা চুপচাপ রইলো। কিছুক্ষণ পরে যখন দমটা বা নিঃশ্বাসটা একটু চাপ লাগতেছে, তখন সে একটু চাপ দিল উঠার জন্য, তখন গুরু আরও চাপ দিয়ে ধরলো। এরকম কয়েক দফায়, 2-3 দফায় চাপটা বেগ বাড়তে লাগলো, আর শিষ্যটাও জোরে চাপ দেওয়া শুরু করলো। একটা পর্যায়ে যখন দেখলো যে না, আর তো সম্ভব না, মানে গুরুর এই সফলতার রহস্য জানতে যে আমি কি মারা যাবো নাকি, তখন সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে সে ছিটকে উঠে আসে পানি থেকে। উঠে সে ঢাকায় চলে আসলো, এসেই সে অজ্ঞান হয়ে যায়। তো যথারীতি কিছুক্ষণ পরে যখন জ্ঞানটা ফেরে, তো শিষ্য তো গুরু চেহারা দেখে দেখে বেগ অস্থির। তো শিষ্য বলতেছে, গুরু বলতেছে যে আচ্ছা, যখন তুমি আমার সঙ্গে পানিতে নামলা তখন তুমি কিছু ভাবছিলে? না, ভাবছিলাম যে গুরু পানিতে নামাবে, এখানে ভাবনা চিন্তার কি আছে, নেমে গেছি, হাঁটু পানি বুক পানি। তারপর যখন তোমাকে চাপ দিলাম তখন তুমি কি মনে করো? ভাবলাম হয়তো রহস্য কোথাও এখানে লুকায় আছে, আপনারা তো আমাকে বলবেন কিছু। যখন তোমার নিঃশ্বাসটা একটু কমে আসতেছিল, ক্ষীণ হয়ে আসতেছিল, তখন তুমি গিয়েছিলে, তখন একটু উঠতে চেষ্টা করছিলাম, পারলে কি উঠতে? না, পারি নাই। তখন তুমি কি করলে? একটু জোর খাটানোর চেষ্টা করলাম। যখন তুমি জোর খাটালে তখন আমি কি করলাম? তখন আপনি আর একটু জোরে চাপ দিলেন। কিছুক্ষণ যাওয়ার পরে আমি আবার একটু জোরে চাপ দিলাম। তো তখন কি উঠতে পারলে? কারণ আমি উঠতে পারিনি। তারপর 2-1 বার হওয়ার পর যখন দেখলাম যে আমার নিঃশ্বাসটা যায় অবস্থা, তখন আমি মরণপণ চেষ্টা করি। তখন আমি গুরু চিন্তা করি নাই, যাকে চিন্তা করছি আমাকে বাঁচতে হবে, যে কোনো মূল্যে আমাকে বাঁচতে হবে। তো কোনো কিছু চিন্তা করার আগেই আমি খুব ভয়ঙ্করভাবে চাপ দিলাম, মরণপণ চেষ্টা করে চাপ দিলাম। তখন কি হলো? তখন আমি উঠে আসলাম, আমি সফলভাবে উঠে আসতে পারছি। সফলতার রহস্য এটাই। অর্থাৎ তুমি যদি অল্প করে চাও হবে না, একটু বেশি চাও হবে না, তারপর আর একটু বেশি চাও হবে না। যখন জীবনে সর্বোচ্চ শক্তি দিয়ে তুমি কিছু করে চাবা, ঠিক তখন তুমি তোমার সফলতা, কাঙ্ক্ষিত সফলতাটা অ্যাচিভ করতে পারবা, অর্জন করতে পারবা। এটাকেই সফলতার রহস্য বলে। তো মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে বন্ধুরা, যে আমরা অনেক সময় সফল হওয়ার জন্য অল্প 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 করে চেষ্টা করি, যার জন্য আমরা সফল হতে পারি না। যদি প্রকৃতভাবে সফল হতে হয়, আমাদেরকে ওইভাবে ওই শিষ্যের মতো মরণপণ চেষ্টা করে আমাদের করতে হবে, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজ করে যেতে হবে, তবে না আমরা সফলতার রহস্য পাবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজকে দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।